Sasi bangana je, seat bangala. আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পলাশ পাউলিয়ার শিকারি ভাই। আজকে আমরা গাজীপুরে পেয়েছি যে জুয়েল ভাই খুবই সুন্দর শট দিয়েছেন, বসে খেলছেন, দারুণ চমৎকার একটি শট দিয়েছেন জুয়েল ভাই, সুন্দর করে বসে খেলছেন। খেলাটা হচ্ছে গাজীপুর শালনা সাহেববাড়ি ছুটি সংগ্রহে জাতি পেয়ের উপরে। এখানে 17,000 টাকা টিকিট চলছে বসে শিকার। এখানে পয়েন্ট রয়েছে 26 পয়েন্ট। শিকারি ভাই রয়েছে শিকারি ভাই, খুবই সুন্দর চমৎকার খেলা চলছে। দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। জুয়েল ভাইয়ের এই খেলাটি দেখে আপনারা উপভোগ করুন, এই ম্যাচটি কাছে আনতে পারে কিনা। সামনে দেখেন সুতার শব্দ বের হচ্ছে। তো করে মজা নেবো ভাই। রোই অনেক সময় যাবত খেলতেছে জুয়েল ভাই।
এখন কিন্তু মাছটি পুরো আয়ত্তে চলে আসছে, যে কোনো মুহূর্তে কিন্তু নির্বন্ধ হয়ে যাবে। আমাদের শুরু হয়ে আছে, নেট নিয়ে রেডি মাছটিকে নেট করার জন্য। এখানে অনেক দর্শক আছে, অনেক কন্টেন্ট করতেছে, মাছ ধরতেছে। মাছটিকে শেষ পর্যন্ত নির্বন্ধ করতে পারে কিনা। দেখুন সুন্দর সাইজ, সেই খেলা দিচ্ছে কিন্তু মাছটি। দারুণ খেলা দিচ্ছে মাছটি। মাছটি ভেসে উঠেছে, মাছটি নিয়ে খেয়ে যাবে মাশাআল্লাহ। আমাদের শুভ ভাই মাছটি কিন্তু নির্বন্দী করেছে, দেখুন সুন্দর সাইজের। ভাই দেখেন ভাই টেনে টেনে কত 22 হয় নাই হলো যাও খারুছি তারা দেখি পারা সামনে গড়া কাট কাটতে শিখে যা ভাই অনেক এগুলো মাছ যাও ভাতা গাড়ি খাওয়া দিয়ে ভাতা গাড়ি ব্যক্তি দিনোটা দোনোটা ভাতা গাড়ি দিয়েছেন না ভাই ভাই দেখেন ভাই দেখেন এই এর বসি আর ভাতা গাড়ি কই নিয়ে যাব না ভাতা গাড়ি দুইটা বসি দুইটা চারটা বসি দিলেন এই চারটা আরে মারনের কথা বলছি আর কাছে আয় ভরবো দিব নাই গেল টানে গেল ভাই শিবির আজ টানার কথা বলছি আইতেছে বলিও কান্দা না বসি দিয়ে দিই বসি কাটা এটা কাটছে কথা রেটে উঠছে তোমার গানে মাছ খাই গানে গেল না আমার মাছ এখন আপনার কাজে থাকেন ভাই ডানে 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 ভাই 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 এই ডানে থেকে ডানে আপনার ভাই সামনে আছে ভাই বসিস না নাকি এই শান্ত ভাই এদিকে এসো বই এদিকে ভাই বসি ভাই বসি টাকা বসি লোক কোথায় ও আচ্ছা আচ্ছা ঠিক আছে পাতা কাটে
এলে করেন কো হ্যাঁ তোমার ছেলে দিকে কত দিন প্রথম বেশি আই মারতে না এই ছড়া মারতে আর দিন 12 মারতে সিস্টেম ভাই আরো ডাঙ্গর ভাই সাদা টন ভাই দেখেন ভাই সাদা টন না দেখেন ভাই ভাই কইতে হ্যাঁ আমরা বলি গেছে আরে বসি যাও তাহলে হেনে মনো আরেকটা ছেড়ে লো ও আরেকটা ভাই ফলো করেন ভাই প্রতি তো দেখেন ভাই ওটা ফাঁকা দেন ওটা মলে করেন আমি বের করবো না আপনি বললে কথা না মিনিট লাগবে পার ধরবো ভাই দেখেন 25 26 নাম্বার আরে আগে না বললে সবাই মাত্র তার সময় তো ছাড় দিয়ে লেগে কুরবানি কাউ তো দিয়াই লেগে হ্যাঁ ডোজ মারি দিলেন তাহলে কুরবানি তাই তো মাথাটা নিজের শরীরের যে রেস্ট দিয়েছেন এটি আর বুঝছেন না মাইক্রোটিক ঘুমা ঘুমাতে আসলেন নামলেন ঘুমালেন আবার ঘুমালেন মাছ মারো মুরব্বী আসতে দেখেন না আপনি আপনি মুরব্বি পাটা ঠিক কি বেটা কি মাছ দেখছো মন্ডে কাতল কাতল ছেড়ে তখন নাম আছে থাকে হ্যাঁ বেটা ধরো এখনই হয়ে যাবে আরে ভাই আপনি না বললাম দিব ভাই কালাটাই একটু চেঞ্জ করে দিলে হয় ভাই মামা কি ভেজ ভয় আমাকে করি এত ভয় সারাদিন কি করছি প্রথম